এটা হচ্ছে গুজরি ছাগল, 100% গুজরি ছাগল। ছাগলটা কেবল নতুন 8 দাঁত, এটা বাচ্চা দিয়েছে। ছাগলটা হয়তো কৃমির কোর্সটা ঠিক মতন করানো হয় নাই। দেখা যায় অনেক সময় কৃমির সুই দেয়, তো সুই দিলে অনেকগুলো প্রয়োগ হয়, অনেকগুলো ঠিক মতন প্রয়োগ হয় না, বা অনেক সময় একটা মিস হইতে পারে, ভুল হইতে পারে, দেওয়া হয় না, এরকম কিছু। এই জন্য পশমগুলো একটু শুষ্ক শুষ্ক দেখায়। তো মাশাআল্লাহ ছাগলটার অনেক শক্তি এবং ছাগলটা অনেক লম্বা এবং উচ্চতাও অনেক, মানে লম্বায় অনেক, উচ্চতায় অনেক, মানে ছেও অনেক বড়, এবং মাশাআল্লাহ দুধের রেকর্ড অনেক ভালো। প্রায় হাফ কেজির উপরে, মানে 1.5 কেজির মতো দুধ হয়। তাই এই ছাগলটার সমস্যা হচ্ছে ওর বাচ্চারও দুধ খাওয়ায় না, বাচ্চারা চিনেও না, বাচ্চার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, বাচ্চার জন্য কাঁদেও না। অন্য ছাগল যেরকমভাবে সারাক্ষণ ম্যাঁ ম্যাঁ করে। আর হচ্ছে আপনার ওরে আবার ধইরা বাচ্চা দিলে পরে দুধ খায় না। ওর বাচ্চা দিই, অন্য বাচ্চা দিই, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ছাগলটা দেখতে একটু পশম নাই, কিরকম শস্য দেখতে সৌন্দর্য না। তো সেই জন্য আমি ওরে এই ভেটেরিনারি হসপিটালে গেছিলাম। ডক্টর, তো এখানে উনি আমাকে বলল যে অ্যাস্টাবেট 3 ml করে একটানা 5 দিন দিবেন। সকালে যদি অ্যাস্টাবেট 3 ml দেন, রাত্রে জিঙ্ক হবেন। জিঙ্কের সিস্টেমটা আমাকে বলে দিছে আপনার কেজিতে 2 ml, মানে 10 কেজিতে 2 ml। তো একটা ছাগল মিনিমাম এখানে 40 কেজি ওজন হবে, তাই সেই ক্ষেত্রে 8 ml হয়। তাই বলছে যে বাড়লে যে বেশি দিতে হবে এরকম কিছু না, বাড়লে একটু কমাই দিতে হবে। যেরকম 20 কেজিতে আপনার 4 ml, ধরেন এখানে 3.5 ml। 40 কেজিতে 3.5 ml, 3.5 ml কত, 7 ml হয়। ধরেন আপনি 6 ml দিলেন, 7 ml দিলেন, তা আমি 7 ml দিচ্ছি। বেশি খাওয়ালে যে কাজ হবে এরকম কিছু না, যার যতটুকু প্রয়োগ করতে হবে সেইটা ওইভাবে প্রয়োগ করতে হবে। এখন আপনার ছাগলের ওয়েট অনুযায়ী তাকে সব ভ্যাকসিন, ভ্যাকসিন কি বলতেছি, কৃমির ওষুধ, তারপরে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, কৃমির ওষুধ, সব কিছু তার শরীরের ওয়েট হিসাব করে তাকে প্রয়োগ করতে হবে। এখন একটা বাংলা ছাগলকে যদি আপনি কৃমির ওষুধ খাওয়ান, 10 থেকে 15 কেজি হয় ব্ল্যাক বেঙ্গল ছাগল, তাদেরকে খাওয়াতে হবে 250 মিলিগ্রামের কৃমির ওষুধগুলা। আর এইগুলো যদি খাওয়াইতে হবে 500 মিলি বা 550 600 মিলি হয়, এগুলো খাওয়াইতে হবে কৃমির ওষুধ। আর যদি সুই দেন তাহলে সুই দিতে হবে। এই হচ্ছে এই ছাগলটার বৈশিষ্ট্য। দুধের রেকর্ড খুবই ভালো।